দুজনে দুজনকে ভালোবাসি, তাহলে এত দূরে থাকো কেন? কোথায় দূরে, একসাথে পাশাপাশি রয়েছি। না, টম্পারে সিল জমে গিয়েছে। আমি দেবো, আমি ঘুমাবো। আচ্ছা তুমি ঘুমাও, দেখি কিরম করে। এই হলো আড়াই ঘরের ঘোড়ার চাল, এদিকে গজ। রাজামশাই, এবার তোমার মন্ত্রীও তো তোমায় বাঁচাতে পারবে না, কিস্তি মাত। এই হলো জানা, সারাক্ষণ একা একা বসে দাবা খেলে যাচ্ছে। বুঝলে মিনতি, এই ছোট ছোট বোড়ে এমন চাল দেবে যে রাজার মন্ত্রীও তাকে সামলাতে পারবে না। ওসব কথা শুনতে চাই না, মন দিয়ে আমার কথাটা শোনো। বলো কি বলবে? এখন থেকে খুব ভালো করে খেয়াল রাখবি, আমাদের এই ফ্যামিলিতে নতুন একজন অতিথি আসছে। ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না, আমি বৌদিমণিকে কুটুরটাও নাড়তে দেবো না। আদিক্ষেতা, কাজ চলে যা। বেলটা দাও তো। হ্যাঁ, এই নাও। কাজটা কিন্তু তুমি ঠিক করলে না। আমি আমি আবার কি করলাম? আমাকে না জেনে কনসিপ করলে কেন? দেখো, আমাদের তো চার চারটে বছর বিয়ে হয়ে গেছে, বলো এখনো যদি আমরা আর তোমাকে না জানিয়ে, মানে সন্তান সন্তান সন্তান, আমার জীবনে ওটা একটা সন্ত্রাসে পরিণত হয়েছে। আচ্ছা বরঞ্চ তুমি ওটাকে অবসর করে নাও। অসম্ভব, আমি অলরেডি মাকে বলে দিয়েছি। সিট। দেখো, আর কিছুদিন পর আমি কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ হতে চলেছি, লাখ টাকার উপরে মাইনে হতে পারে প্রতি মাসে। আমাদের কোম্পানির বস গোয়েঙ্কা সাহেব আসছেন, ওনাকে যদি খুশি করা যায় তাহলে আমার প্রমোশন। তুমি এসব কি বলছো? আমি এসব কিছুই করতে পারবো না। বাস্তবে ফিরে এসো, এখনকার দিনে না এইসব কিচ্ছু মনে হয় না। ভালো কাজ পেতে গেলে না এইটুকু কম্প্রোমাইজ করতেই পারা যায়, তাই বলছি একমাত্র তুমি পারো। কি গো শোনো, একমাত্র তুমি পারো, তুমিই পারো একমাত্র। আমি এসব কিছুই করতে পারবো না, কিচ্ছু না, আমার পক্ষে সম্ভব না আমার স্বামী ছাড়া অন্য কারোর সঙ্গে বিছানা শেয়ার করার। একবার ভেবে দেখো, মান সম্মান সবকিছু আমার মুঠোর মধ্যে থাকবে যদি তুমি চাও। আর আমি জানি না, আমি জানি না যে কোনো উপায়ে আমার কিন্তু এই প্রমোশনটা হওয়া চাই, যে কোনো মূল্যে। আর এটাই আমার শেষ কথা, বুঝলে? তাই একটু ভেবে দেখো, ঠান্ডা মাথায় চিন্তা করো,
আর হ্যাঁ, আমার প্রমোশন কিন্তু তোমার হাতে। না, চলি। উমা, সে তো ভালো কথা। দেখো ভান্ডা, দিমাগ সে কাম নিকালো, সব কুছ ঠিক হো জায়েগা। ইয়ে আমি কি ঠান্ডা ঠান্ডা কুল কুল। রুমা স্যার, আমার ওয়াইফ বিউটিফুল, বিউটিফুল। মিস্টার দাশগুপ্ত, মেরা সিক্রেট লাগেগা স্যার, আমি এনে দিচ্ছি স্যার, কোনো চিন্তা নেই। আমার ওয়াইফ নট কুল, হট। আরে বসিয়ে যান, বসিয়ে যান। না খুবসুরত, বুঝিয়ে না, হে খারা হয়। মেরে কো হাট পে ঘাটা লাগ যা করি। রাজেশ কেন, রাজেশ কেন,
পেটে পেটে এত বদমাশি? ছি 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 ছি, আমি কিছু করিনি মা, ওই লোকটা। থামো! আরে তুমি ওকে বকছো কেন, ধমকাচ্ছো কেন? তোমার ছেলে কোথায় গেল? আমি জানি তো ও দুশ্চরিত্রা। ঠিক বলেছিস, তোমার মতন মেয়ের গলায় দড়ি দিয়ে মরা উচিত। চুপ করো, কেন মিথ্যা কথা বলছো সবার সামনে? তুমি তো সকালবেলা আমায় এসব করতে বলে গেছো, আমাকে বাধ্য করেছো নোংরা জলে নামতে। তুমি জোর করে লোকটার কাছে আমাকে পাঠিয়েছো, লজ্জা করছে না মা বাবার সামনে আমাকে এতটা ছোট করতে? বড় মা, বৌদিমণির কোনো দোষ নেই, দাদা বাবু বৌদিমণিকে। তুই থাম, তুই বাড়ির ঝি ঝির মতো থাকবি। বাচ্চাটার জন্ম দেব, অনেক দূরে চলে যাব এখান থেকে, অনেক দূরে। আর এই বাচ্চাটাকে আমি আমার নিজের পরিচয়ে বড় করব, নিজের পরিচয়ে, আপনার ওই কুলাঙ্গার ছেলের পরিচয়ে নয়। কি বলছিস মা, আমার বংশধরকে আমি দেখতে পাবো না? না বাবা, তুমি যাবে, একমাত্র তুমিই যাবে আমার কাছে। তুই যাস না মা। তোমার বাবা এই কথা বললো না, এত অপমান নিয়ে আমি আর এখানে থাকতে পারবো না, একদম পারবো না। যদি কোনো দরকার পড়ে আমাকে ডাকিস মা। হ্যাঁ বাবা, আমি তোমায় নিশ্চয়ই বলবো, কিন্তু এত অপমানের পর আমি আর এই বাড়িতে থাকবো না, একদম না। আজ থেকে তুই আমার মেয়ে হয়ে কিন্তু থাকবি, ঠিক আছে? যা প্রয়োজন আমায় কিছু ডেকে নিবি, ঠিক আছে? বৌদিমণি, তুমি আমাদের সঙ্গে গ্রামে চলো, তুমি আমাদের সঙ্গে থাকবে। চলো না বৌদিমণি। বৌদিমণি, তুমি আমাকে তোমার ভাই ভাবতে পারো না? গ্রামের মানুষ শহরের মানুষের মতো এত স্বার্থপর হয় না। হ্যাঁ গো বৌদিমণি, টাকার জন্য ওরা কিন্তু নিজের বউকে অপরের হাতে তুলে দেয় না। হ্যাঁ ভাই, চলো আমি তোমাদের কাছেই থাকবো। বাবা সাবধানে থাকিস মা। চলো বৌদিমণি, তুমিও সাবধানে থাকো। দুজনকে ভালোবাসি তবে এত দূরে কেন থাকবো, তোমাকেই শুধু ভালোবাসবো, তোমাকেই শুধু ভালোবাসবো। দুজনকে ভালোবাসি তবে এত দূরে কেন থাকবো, তোমাকেই শুধু ভালোবাসবো।
শুধু ভালোবাসবো, দুজনাই দুজনকে ভালোবাসি। ওই দেখো ফুলেরাও হাসছে, ভ্রমরা তাকে ভালোবাসছে, গাছের পাতাও দেখো দুলছে, পাখিরাও কিছু কথা বলছে। এইভাবে মিলে মিশে থাকবো, শুধুই তোমায় ভালোবাসবো, তোমাকেই শুধু কাছে রাখবো, তোমাকেই শুধু ভালোবাসবো, দুজনাই দুজনকে ভালোবাসি। দুজনাই দুজনকে ভালোবাসি, তবে এত দূরে কেন থাকবো, তোমাকেই শুধু ভালোবাসবো, তোমাকেই শুধু ভালোবাসবো, দুজনাই দুজনকে ভালোবাসি, দুজনাই দুজনকে ভালোবাসি।